ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি ব্লগার রুবা অরিন। আজকে আমি ব্লগটি শুরু করলাম যথারীতি বিকেল থেকে। যেহেতু এখন রমজান মাস আমরা বিকেলে ইফতার তৈরি করি। তো ইফতার কি তৈরি করব সেটা দিয়েই শুরু করছি আজকের ব্লগটি। আর আজকে ইফতারের মধ্যে রয়েছে হচ্ছে আমাদের মেনু হচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে এই সবজি নুডলস করব। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি আর সব রকম মসলা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম, সব রকম সস দিয়ে দিলাম। ঘরে যে যার যেরকম সস থাকে সেরকমই আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে টমেটো, তারপর হচ্ছে সয়া সস, চিলি সস এগুলো সব কিছু দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট, হলুদ মরিচ এগুলো গুঁড়ো। তো আর দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার আর ২ চামচের মতো ময়দাও দিয়েছি। দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে ৩০ মিনিটের মতো রেখে দিচ্ছি মেরিনেট করে। তারপর ভাজবো। আর এই যে এখানে আমি যে ময়দার মধ্যে এটা আমি গড়াবো সেটার মধ্যেও আমি সব রকম মসলা ইউজ করে নিলাম। আ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে মরিচ গুঁড়ো সবকিছু মসলাই আরকি। শুকনো মসলাগুলো আমরা এগুলো দিয়ে দিলাম, এড করে নিলাম। আর এখানেও আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি ২ টেবিল চামচের মতো। দিয়ে এখানে আমি এড করে আর লবণও দিয়েছি। দিয়ে আমি রেখে দিলাম। আর এই সবজিগুলো আমি ব্যবহার করব নুডলসে। যেমন আর এটা হচ্ছে নুডলস কি পাস্তা রান্না করব। ১ম এ নুডলসটা রান্না করতে দিয়েছিলাম। পরে মেয়ে বলল, "না নুডলস খাবে না, পাস্তা খাবে।" তো পাস্তাটাই রান্না করলাম। সবজি পাস্তাটা রান্না করলাম। আর এখানে আমি পানিটা গরম করে ফেললাম। করে তারপর হচ্ছে গিয়ে এখানে লবণ আর একটু তেল দিয়ে দিলাম। যাতে পাস্তাটা গায়ে না লাগে সেজন্য। তো এই যে আমার পাস্তাটা ফুটে উঠছে আর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঝরিয়ে নেব। আর এখানে আমি আবার ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তারপর হচ্ছে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি সবজিগুলো সব এড করে নেব। আর এটা আমি ভালো করে সিদ্ধ করব। কারণ সবজির একটা গন্ধ থাকে সেজন্য আমি একটু আদা রসুনের পেস্ট ব্যবহার করব এখানে। আসলে রমজান মাসে আমরা প্রতিদিন কি খাবো? সেটা একটা মেইন ফ্যাক্ট। প্রতিদিন একই খাবার কিন্তু ভালো লাগে না। একটু চেঞ্জ করে খাবারটা খেলে কিন্তু ভালো লাগে। তো সেটাই হচ্ছে কথা। আর সেজন্য তো আজকে তৈরি করলাম সবজি পাস্তা। তো যাই হোক আমি তো খাওয়ার পরে মানে ইফতার করার পরে ভয়েসটা দিচ্ছি। তো ভালোই লেগেছে, খুব টেস্ট হয়েছিল। আর এখানে আমি সব রকম সসগুলো একসাথে মিলিয়ে নিয়েছিলাম। সয়া, তারপর হচ্ছে টমেটো আর হচ্ছে চিলি সস একসাথে মিক্সড করে তারপর এখানে আমি ঢেলে দিলাম সবজির মধ্যে। আর আমার সবজিটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি একটা ডিম এড করে নেব। তো সবজিগুলো দেখেই কিন্তু খুব লোভনীয় লাগছিল। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে, একটু ঝাল হলে ভালো লাগে। আর এখানে আমি একটা ডিম দিয়ে দেব। ডিমটা একটু স্ক্রাম্বল করে নেব। একটু লবণ দিয়ে দিলাম। আর যেহেতু সয়া সস দিয়েছি সেজন্য লবণটা একটু কম ব্যবহার করছি। তো যাই হোক এই যে আমি ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে এখন আমি হচ্ছে নুডলসটা এড করে নেব। নুডলস না, সরি, পাস্তাটা এড করে নেব। একদম ভালো করে মিক্সড করে নেব। আর পাস্তার ভিতরে যে লবণটা ছিল বিট লবণ সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটা ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে তারপর আমার পাস্তাটা রান্না হয়ে গেছে, ডান। তো এই তো আসলে বিকেলের সময়টা যে কিভাবে দৌড়ে যায় আসলে বোঝা যায় না। আমি পাস্তাটা রান্না শেষ করে তারপর চলে আসলাম চিকেনটা ফ্রাই করব। সেজন্য এটা যে মেরিনেট করে রেখেছিলাম দেখেন এটার লুক চলে আসছে এরকম। আর আমি এখন ময়দার মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। আপনারা এইভাবে করে খাবেন একদম শর্টকাট। আ ডিম ডিমের ভিতরে দিয়ে তারপর পানির ভিতরে দিয়ে এই সমস্ত কোনো কিছুই করতে হবে না। একদম অনেক ক্রিসপি হয় বাহিরেরটা আর ভিতরে খুব সফট থাকে। খেতে খুবই ভালো হয়। কিন্তু সময় খুব কম লাগে। তো এই তো আমার সবগুলো করে ফেলেছি আমি। ময়দার মধ্যে গড়িয়ে ফেলেছি। আর আমি এখানে তেলটা বসিয়ে দিলাম গরম করার জন্য। একদম যে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে সেটা কোনো কথা নয়। তো আমি মোটামুটি তেল দিয়েছি এখানে। তেলটা গরম হয়ে গিয়েছে। আর আমি এখানে এক, এক করে সব দিয়ে দিব। তো আমরা এখানে ২ জন খাবো, মা-মেয়ে দুজনের জন্য ওই পরিমাণই তৈরি করলাম, ভাজলাম। আর বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিলাম কারণ পরে আবার খাওয়া যাবে সেজন্য। তো এটাই হচ্ছে কথা যে প্রতিদিন যদি আসলে আমরা একেক রকম মেনু তৈরি করি তাহলে কিন্তু বাচ্চারা পছন্দ করে। আর চিকেন তো মানে মাশাআল্লাহ বাচ্চারা তো খেতে খুব পছন্দ করে। এমনিতেই নুডলসটা বা পাস্তাটা যে যেটাই বলেন সেটাও খেতে বাচ্চারা পছন্দ করে। তো এই তো আমার এক, এক করে লাল হয়ে গিয়েছে। আমি ভেজে তুলে নিলাম। আর এখান দিয়ে সময়ও চলে যাচ্ছে। কারণ হচ্ছে গিয়ে ইফতারের টাইম চলে আসতেছে চলে আসছে একদম। আমি এর ফাঁকে কিন্তু আসরের নামাজটা পড়ে নিয়েছি। কারণ শুধু কাজ করলে হবে না।
তারপর প্লেটিংটা করলাম, গুছালাম কিছু ফল যেমন আপেল, তরমুজ, আর হচ্ছে যা রান্না করলাম সেগুলো, চিকেন ফ্রাই আর সবজি পাস্তা করলাম। আর আমার মাঠার শরবত, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা শরবত, এটা আমার প্রতিদিন থাকে। আর শরবতটা খেতে আমার খুবই ভালো লাগে। তারপর প্লেটিংয়ের মধ্যে ছিল হচ্ছে খেজুরও ছিল, আর পাস্তা, আর হচ্ছে চিকেন ফ্রাই করেছি সেটা ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকের ইফতার আমাদের। ইফতারটা মন্দ ছিল না আসলে। একজনের জন্য এটা খুব ভালো, খুব হেলদি একটা ইফতার। এটা যদি আমরা খাই আমাদের হেলথের জন্য খুব ভালো, আর হজমের জন্য কিন্তু খুব ভালো। প্রতিদিন ভাজাভুনা আসলে শরীরের জন্য খুব ক্ষতিকর। আমরা তো মজার জন্য খাই, যে মুখে মজা লাগে সারাদিন পর একটু মচমচে ভাজা কোনো জিনিস। তো এরকম এক এক দিন এক এক রকম ডিশ করে খেলে কিন্তু মন্দ হয় না, বাচ্চারাও খেতে পারে, যেহেতু বাচ্চারা এখন রোজা রাখে। বাচ্চাদের জন্যই তো সব, বাচ্চাদের পছন্দ অনুযায়ী যদি আমরা একটা করে মেনু তৈরি করি তাহলে কিন্তু ভালোই হয়। তো অনেকক্ষণ বকবক করে ফেললাম, আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। আর যাওয়ার আগে অবশ্যই বলবো আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতে অবশ্যই একটা লাইক ডান করে দেবেন, আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যদি কারো কাছে ভালো না লেগে থাকে তারপরেও একটু দেখবেন, কষ্ট করে হলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর হচ্ছে যারা নতুন আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবও করে দেবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।